তো আজকে দেখতে পাচ্ছ তোমার ফার্স্ট টপিক হচ্ছে আজকে টর্ট। তো টর্টটা পড়বার আগে আমি তোমাকে একটা কথা বলে দিই, এই সাবজেক্টটা কিন্তু বলতে গেলে আমাদের ভারতবর্ষের সাবজেক্ট নয়, এটা ইংল্যান্ডের সাবজেক্ট। হুম, ঠিক আছে, এর মেন মোটিভ হুম, হচ্ছে আজকে ধরো তোমার মানে অসম্মান, তোমাকে কোন রকম অসম্মান করা হলো, তার জন্য কি হুম, হবে, তার জন্য তুমি আমার কাছ থেকে কম্পেনসেশন চাইতে পারো। টর্টে কোনো রকম পানিশমেন্ট দেওয়া হয় না, শুধুমাত্র কি হয়, কম্পেনসেশন চাওয়া হয়। হুম, আচ্ছা। এটা আজ থেকে মাথায় ঢুকি নাও, টর্টে কোনো রকম সাজা হয় না, মানে আচ্ছা, জেল জেল ফেল কিছু হয় না, শুধু হয় জরিমানা, অর্থাৎ জরিমানা কম্পেনসেশন। টর্টে, হ্যাঁ, এটা টর্ট। টর্টে। হুম, হ্যাঁ, তো আজকে আমরা ডিসকাস করব টর্ট। টর্ট মানে হচ্ছে মানে অপকার, মানে অপকার করে বেড়া, যা করে বেড়ানো, মানে এর ক্ষতি হুম, ওর ক্ষতি তার ক্ষতি এইসব করে বেড়ানো। তো ক্ষতি করলে তোমাকে সাজা ভুগতে হবে, সে তো জানা কথা। এবার সাজা মানে তোমার অ্যাজ এ কম্পেনসেশন, আর কিচ্ছু না। আচ্ছা। ক্ষতি করলে তোমাকে কম্পেনসেশন দিতে হবে, মেন সোজা কথা এটা। হুম। তো আজকে আমরা তাহলে শুরু করছি টর্ট। যে টর্টের যে চ্যাপ্টারটা এখানে দেখা যাচ্ছে, সেটা আজকে আমরা ফার্স্ট শুরু করব, নেচার অ্যান্ড ডেফিনেশন অফ টর্টস। এই দেখো যেটুকু ব্র্যাকেট দেওয়া আছে আমরা সেইটুকু পড়বো, ঠিক আছে। হুম, দেখো লেখা আছে, দ্য ওয়ার্ড টর্ট হ্যাজ বিন ডিরাইভড ফ্রম দ্য ল্যাটিন টার্ম টটাম। এই যে টর্ট যে ওয়ার্ডটা, সেটা উৎপত্তি, ডিরাইভ মানে হচ্ছে উৎপত্তি হওয়া, ঠিক হুম, আছে, মানে সোর্স, উৎসটা কোথা হ্যাঁ, থেকে, টর্টের ওয়ার্ডের উৎসটা কোথা থেকে এসেছে, ল্যাটিন ওয়ার্ড। ল্যাটিন ল্যাটিন। ওয়ার্ড ল্যাটিন ওয়ার্ডটা কি, টর্টাম, TORTUM, টর্টাম। এই টর্টাম মানে কি, টর্টাম মানে হচ্ছে টু টুইস্ট। টুইস্ট মানে হচ্ছে বাঁকানো, ঠিক আছে, TWIST, টুইস্ট মানে বাঁকানো। তো এখানে কি বলছে, যে টর্ট শব্দটা এসছে ল্যাটিন ওয়ার্ড টর্টাম থেকে, যার মানে হলো টু টুইস্ট। এই লাইনটা মিনিং হিসাবে ইন্ডিকেট করবে টর্টে, ঠিক আছে। হ্যাঁ। ওকে, এরপরে এসব কিছু পড়বে না, সোজা চলে আসবে এখানে, যেটা তুমি দেখতে পাচ্ছ, ডেফিনেশন। আচ্ছা এইবার বলি, হুম, আমরা যখন টর্টের কেন যে কোনো ডেফিনেশন যখন পড়বো, সেই ডেফিনেশন পড়বার সময় যেমনটি লেখা আছে তেমনটাই আমাদেরকে লিখতে হবে। আচ্ছা। কোনো রকম ভাবে মানে তুমি আহ একরকম লেখা আছে আর এক রকম মানে লিখছো, হুম, এরকম যেন কোনোদিন না হয়, তাহলে কিন্তু আচ্ছা, মানে কেটে জিরো করে দেবে। আচ্ছা। ঠিক আছে, আমাদের লয়ের ক্ষেত্রে একটা জিনিস ভালো করে মাইন্ডে রাখবে, সেটা হচ্ছে তুমি যখন লিখছো, ডেফিনেশন লেখো বা যাই লেখো না কেন, যখন লিখছো চেষ্টা হুম, করবে বইয়ের ভাষাটা প্রয়োগ করতে, নিজের আচ্ছা। ভাষা না প্রয়োগ করি। অনেক সিনিয়র আছে, অনেক টিচার আছে, অনেকে অনেক কিছু বলবে, যে নিজে তারা নাকি অনেক, তুমি আজকে তো তুমি সবে কলেজে ঢুকছো, এবার অনেক সিনিয়রের সাথে তোমার আলাপ হবে, তারা হয়তো বলবে, আরে ল আবার পড়ে নাকি, আমরা বানিয়ে লিখে দিই। আচ্ছা। না, এইসব পুরোটাই বাজে কথা। ল পড়ে না, হুম, বানিয়ে লিখে দিই, এরকম পুরোটাই ফালতু কথা। ঠিক আছে, অবশ্যই হুম, পড়ে তবেই পাস করতে হবে, হুম, ঠিক আছে। আর একটা জিনিস বলে দিই তোমাকে, তোমাকে চেষ্টা করতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট 80তে পরীক্ষা হয়, হ্যাঁ, হ্যাঁ, তার মধ্যে 40 তোমাকে পেতেই হবে, আচ্ছা, ঠিক আছে। আর ওরাল হ্যাঁ, 20তে আছে, 20-র মধ্যে হুম, ওরা যা দেবে, ওরালে 10 দিক 15 দিক যা দেবে দিক, অর্থাৎ টোটালে তোমাকে পেতে হবে 40 করে, চল্লিশ। 6টা সাবজেক্ট, ঠিক আছে, 4 6 24, 240-এর ওপরে প্রত্যেকটা সেমের নাম্বার থাকতে হবে। আচ্ছা। তার নিচে যদি নেমে যায়, 240-এর নিচে নেমে গেলে কিন্তু সাপ্লিমেন্ট। আর একবার সাপ্লি হলে কিন্তু পরে মানে ইন ফার্দার, মানে প্রথম কথা রেজাল্টের কালার চেঞ্জ হবে, ওখানে কোনো মার্ক করা থাকবে, যে সাবজেক্টটায় তোমার সাপ্লি হলো ক্লিয়ার মার্ক করা থাকবে। তো সেই জন্য ইউ হ্যাভ গেট এ টার্গেট দ্যাট ইউ গেট 240 মার্কস ইন এভরি সেমিস্টার, মিনিমাম 240 মার্কস। ওকে, আচ্ছা। না বুঝতে পারলে ক্লিয়ারলি বলে দেবে আমাকে, আমি বুঝতে হ্যাঁ স্যার, পারলাম না, বুঝতে পেরেছি। ঠিক আছে। হুম, তো তাহলে ডেফিনেশন আমরা পড়বো, আর ডেফিনেশন পড়বার আগে তুমি দেখতে পাচ্ছ এইখানে দেখো লেখা আছে সেকশন 2 ব্র্যাকেটে এম। হুম, হ্যাঁ, এই এসটার মানে হচ্ছে সেকশন, হ্যাঁ, SECTION, সেকশন। হুম, হ্যাঁ, আর হুম, এই এমটার মানে হলো সাবসেকশন। সাবসেকশন। আচ্ছা। হ্যাঁ, তো এইভাবে লিখতে পারো, যে এস না লিখে লিখবে SEC,
আচ্ছা SEC লিখে 2 দ্য লিমিটেশন অ্যাক্ট 1963 যেমন লেখা আছে। হুম। আচ্ছা এবার দেখো লিখছে টর্ট মানে হলো সিভিল রং। আচ্ছা এবার একটা কথা বলি, তোমাকে এই ক্লাসটা তো নেওয়া হয়নি, ঠিক আছে আমি নেক্সট দিন নেবো। তো হ্যাঁ ক্লাসটা হচ্ছে বলতে গেলে রং ক ধরনের হয় এটা আগে জানতে হবে তোমাদের। মানে হুম, যে কোনো ধরনের অপরাধ সাধারণত 2 ধরনের হয়, একটা হচ্ছে সিভিল রং, একটা হচ্ছে ক্রিমিনাল রং। যে অপরাধে শুধুমাত্র কম্পেনসেশন দিলেই মাফ হয়ে যায় সেটা হচ্ছে সিভিল রং। অর্থাৎ যেমন ধরো তোমাকে আমি বলি, তুমি আমার পাশের বাড়িতে থাকো, জোরে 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 মাইক বাজাচ্ছ, তাতে কি হলো, আমার আমার স্বাস্থ্যের প্রবলেম হচ্ছে, হ্যাঁ, বা হুম, আমার সমস্যা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি তোমার এগেনস্টে মামলা করলাম, যেরকম জোরে জোরে মাইক বাজছে, আমি আমার স্বাস্থ্যের দিকে তাকিয়ে কিছু কম্পেনসেশন দেওয়া হোক, তার জন্য কি তোমাকে কোর্ট বলা বলবে ওই বক্সটা কমাও, এবং এই যে এতদিন তুমি ক্ষতি করলে তার সেই ক্ষতি বাবদ তুমি এত টাকা তাকে দাও। এই যেখানেই দেখবে শুধুমাত্র টাকা। আচ্ছা আরো একটা বলি তোমাকে, হুম, সাধারণত বলতে গেলে ডিভোর্স হওয়ার পরে, হ্যাঁ ডিভোর্স হওয়ার পরে বা ডিভোর্স হওয়ার সময় বলতে গেলে একটা কম্পেনসেশন চাওয়া হয়, ঠিক আছে, মেনটেনেন্স হ্যাঁ চাওয়া হয়, কম্পেনসেশন নয় মেনটেনেন্স চাওয়া হয়, এটাও সিভিল মামলাতে পড়ে। তো এই যে জিনিসগুলো দেখছো, এগুলো যেখানেই তুমি দেখবে যে কেসে শুধুমাত্র টাকা নিয়ে ছেড়ে দিল সেই কেসটাকে সিভিল রঙের আওতায় আনা হয়। আর যে কেসটাতে দেখবে তোমার জেল জরিমানা হলো, যেমন ধরো ডাকাতি করলো কেউ, কেউ চুরি করলো, কেউ মার্ডার করলো, কেউ রেপ করলো, এর জন্য ধরো জেল দেওয়া হলো, তার সাথে কম্পেনসেশন থাকতেও পারে নাও থাকতে পারে, সেটা নেই যে এই নয় যে থাকবেই কম্পেনসেশন, ঠিক আছে। তো তাহলে যদি দেখা যায় একটা কেসে আমাকে 10 বছর জেল দিল, তাহলে সেটা কি রং, সেটা ক্রিমিনাল রং। আর যদি দেখি আমাকে একটা কেসে শুধুমাত্র কম্পেনসেশন নিয়ে ছেড়ে দিল, তাহলে সেটা কি রং, সেটা সিভিল রং। তাহলে আজ থেকে আমরা এটা জানলাম যে রং 2 ধরনের হয়, একটা সিভিল রং, একটা ক্রিমিনাল রং। এটুকু বোঝা গেছে? হ্যাঁ স্যার তাহলে টর্ট মানে কি বলছে, টর্ট মানে হচ্ছে সিভিল রং হুইচ ইজ নট এক্সক্লুসিভলি এ ব্রিচ অফ কন্ট্রাক্ট। আচ্ছা ব্রিচ অফ কন্ট্রাক্ট মানে কি, ব্রিচ অফ কন্ট্রাক্ট মানে হচ্ছে চুক্তি ভঙ্গ অর ব্রিচ অফ ট্রাস্ট, ঠিক আছে। আজকে তোমাকে আমি একটা জিনিস বলি, সাধারণত মানে কিছু খারাপ মনে করবে না, তোমাকে বলছি। আজকে ধরো আমরা সবাই আমরা যখন মানে ধরো একটা ছেলে একটা মেয়েকে যখন বলছে আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ তোমাকে বিয়ে করতে চাই, ভবিষ্যতে গিয়ে সে তাকে বিয়ে করে না, ঠিক আছে। তো তখন কি হয়, তখন বলতে গেলে তুমি হয়তো বলবে যে আমাকে বলেছিল, কথা দিয়েছিল, আমাকে বিয়ে করলো না, তাহলে এটা চুক্তি ভঙ্গ, তাই তো, ব্রিচ অফ কন্ট্রাক্ট বা ব্রিচ অফ ট্রাস্ট, তোমার বিশ্বাসে আঘাত এনেছে। তো কিন্তু ল বলছে, আজকে একটা কথা বলি, ল বলছে এটা কিছুই নয়, এটা হচ্ছে বলতে গেলে সে যে তোমাকে প্রমিস করেছিল, প্রমিসটা তোমাকে এখানে ভাঙলো, সেটা ব্রিচ অফ কন্ট্রাক্টও নয়, ব্রিচ অফ ট্রাস্টও নয়। সেই জন্য নর্মালি ক্ষেত্রে বলতে গেলে তোমাকে যদি প্রমিস করেছিল, প্রমিস আগের দিন প্রমিস করিয়েছিলাম মনে আছে, আগের দিন প্রমিস করিয়েছিলাম মনে আছে? হ্যালো? হ্যাঁ হ্যালো? স্যার প্রমিস করিয়েছিলাম আগের দিন, পড়েছিলে? হ্যাঁ স্যার সেকশন 2C সামথিং ছিল, প্রমিস অর প্রমিসি, করেছিলাম কন্ট্রাক্টে। তুমি মাইকটা অন রাখো, অসুবিধা নেই, তুমি তো একাই আছো এখানে, মাইকটা অন করে রাখো তুমি। ঠিক আছে স্যার, আসলে নেটওয়ার্ক প্রবলেম করছে তো ওই কারণে বন্ধ করে দিচ্ছি। তো এবার বলতে গেলে আগের দিন তোমাকে প্রমিস করিয়েছিলাম, তো সেখান থেকে তুমি হয়তো প্রমিসে তুমি পড়েছিলে, তো এইখানে যখন কেউ যখন কাউকে কথা দিয়ে কথা স্যার রাখতে হ্যাঁ, কাউকে যখন তুমি কথা দিয়ে স্যার কথা, তোমার কথা হ্যাঁ কিন্তু অস্পষ্ট হচ্ছে। স্যার নেটওয়ার্ক প্রবলেম করছে তো ওই কারণে। আচ্ছা তাহলে মাইক বন্ধ রাখলে ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা মাইক বন্ধ রাখো তাহলে। তো তাহলে এখানে যেটা বলছে যে তাহলে ব্রিচ অফ কন্ট্রাক্ট মানে কি, চুক্তি ভঙ্গ, আর ব্রিচ অফ ট্রাস্ট মানে কি, বিশ্বাস ভঙ্গ। তা টর্ট কিন্তু এমন একটা সিভিল রং যার মধ্যে, যেটার টর্ট এই ব্রিচ অফ কন্ট্রাক্ট বা ব্রিচ অফ ট্রাস্ট কোনোটার মধ্যেই পড়ে না।
তো সেটা কোথায় লেখা আছে? সেকশন 2M দ্য লিমিটেশন অ্যাক্ট 1963। তাহলে আজ থেকে এটা জেনে রাখো যে যে কেউ যদি তোমাকে প্রমিস করে যে আমি সারা জীবন তোমার সাথে থাকবো, সারা জীবন কাটাবো, হ্যাঁ, দিয়ে তার পরবর্তীকালে সে যদি তোমাকে ছেড়ে দেয়, হ্যাঁ, অবশ্যই বিয়ের আগে, নট বিয়ের পরে, বিয়ের আগে যদি সে তোমাকে হ্যাঁ ছেড়ে দেয়, তো সেটাকে কিন্তু কখনোই ব্রিচ অফ কন্ট্রাক্টের আওতায় আনবে না। কারণ ব্রিচ অফ কন্ট্রাক্ট মানে চুক্তিভঙ্গ, তুমি তো এখানে কোনো এগ্রিমেন্ট করে তার সাথে চুক্তি। ঢুকছো না। হ্যাঁ, তো সেটা তাহলে এটা চুক্তিভঙ্গ, চুক্তিভঙ্গ কিন্তু হবে না। ব্রিচ অফ ট্রাস্ট, বিশ্বাসভঙ্গতাও কিন্তু এখানে দাঁড়াবে না। হ্যাঁ, যেটা বিশ্বাসভঙ্গতা হওয়ার কথা কিন্তু এখানে দাঁড়াবে না। কি দাঁড়াবে? সে প্রমিসটা ব্রেক করলো, হ্যাঁ, তার প্রমিস। জন্য কিন্তু কোন রকম পানিশমেন্ট ভারতের সংবিধানে দেওয়া নেই বা ভারতের আইনে আচ্ছা। কিন্তু দেওয়া নেই। হুম। ঠিক আছে, আচ্ছা নেক্সট কি? তাহলে একটা ডেফিনেশন বোঝা গেছে, ডেফিনেশন হ্যাঁ। যা যা বলা আছে হুবহু তাই লিখতে হবে। আচ্ছা। ঠিক আছে, নেক্সট 2 নম্বর ডেফিনেশন দেখো কার, 2 নম্বরে একটা ডেফিনেশন রয়েছে, 2 নম্বরের ডেফিনেশনটা হচ্ছে সালমন্ডের। এই সালমন্ড হচ্ছে একজন ব্যক্তি, ওনার ডেফিনেশনটা তোমাকে পড়তে হবে। ইনি বলছেন যে ইট ইজ এ সিভিল রং, এটা হচ্ছে একটা ইট মানে হচ্ছে টর্ট, টর্ট হচ্ছে একটা সিভিল রং ফর হুইচ দ্য রেমেডি ইজ এ কমন ল অফ অ্যাকশন ফর আনলিকুইডেটেড ড্যামেজ। আচ্ছা, এবার বলছি, এতদিন এতদিন জানলে রং ক ধরনের? 2 ধরনের, একটা সিভিল রং, একটা ক্রিমিনাল রং। এইবার হচ্ছে জানবে ড্যামেজ ক ধরনের হয়, একটা হচ্ছে লিকুইডেটেড ড্যামেজ, একটা আনলিকুইডেটেড ড্যামেজ। এই যেমন এখানে বলা আছে আনলিকুইডেটেড, আর একটা হয় লিকুইডেটেড ড্যামেজ। এবার এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি? দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে আনলিকুইডেটেড ড্যামেজ মানে হচ্ছে টাকা, টাকাটাকে বোঝায়। আর লিকুইডেটেড ড্যামেজ মানে হচ্ছে টাকা ছাড়া বাদ বাকি যেগুলো হয়, যেমন ধরো অ্যাজ এ কোনো জমি বাড়ি, এইগুলো ধর, এইগুলোকে আনলিকুইডেটেড ড্যামেজ, এগুলোকে লিকুইডেটেড ড্যামেজ বলে। যদি আনলিকুইডেড ড্যামেজ হবে তখন অলওয়েজ টাকার কথা বলা হয়। তো তাহলে কি বলছে? টর্ট হচ্ছে একটা সিভিল রং, টর্ট হচ্ছে টোটালি একটা সিভিল রং ফর হুইচ দ্য রেমেডি ইজ এ কমন ল অফ অ্যাকশন ফর আনলিকুইডেটেড ড্যামেজ। ঠিক আছে, অর্থাৎ টর্ট হচ্ছে একটা সিভিল রং যার রেমেডি মানে কি? রেমেডি মানে হচ্ছে ক্ষতিপূরণ, যার ক্ষতিপূরণটা কিভাবে দেওয়া হবে? আনলিকুইড ড্যামেজ মানে টাকা দিয়ে দিতে হবে। আর হুইচ ইজ নট এক্সক্লুসিভলি দ্য ব্রিচ অফ কন্ট্রাক্ট, যেটা ব্রিচ অফ কন্ট্রাক্টের আওতায় পড়ে, ব্রিচ অফ কন্ট্রাক্টের আওতায় পড়ে না। অর ব্রিচ অফ ট্রাস্ট, ব্রিচ অফ ট্রাস্টের আওতায় পড়ে না। অর আদার নিয়ারলি ইকুইটেবল অব্লিগেশন, এছাড়া অন্য কোনো আদার্স কোনো অব্লিগেশন মানে কর্তব্যের মধ্যেও পড়ে না। তাহলে আপনাকে জানতে হবে টর্ট একটা সেপারেট ক্যাটেগরি সিভিল রঙের, যেটার মধ্যে ব্রিচ অফ কন্ট্রাক্টও নেই, ব্রিচ অফ ট্রাস্টও নেই। ব্রিচ অফ কন্ট্রাক্ট কি সিভিল রং? ইয়েস, ব্রিচ অফ কন্ট্রাক্ট হচ্ছে একটা সিভিল রং, ব্রিচ অফ ট্রাস্টও সিভিল রং, কিন্তু এটা এমন টর্ট, এমন একটা সিভিল রং যার মধ্যে ব্রিচ অফ কন্ট্রাক্টও থাকবে না, ট্রাস্টও থাকবে না। তাহলে টর্টের ক্ষতিপূরণ কিভাবে হবে? টাকা দিয়ে হবে, সেখানে জমি বাড়ি দিয়ে তো হবে না। এই যে ডেফিনেশন, হোল ডেফিনেশনটা কে বলেছে? সালমন বলেছে। ঠিক আছে, ঠিক আছে তো, হ্যাঁ স্যার। ওকে। এবার আমরা পড়বো নেচার, নেচার অ্যান্ড স্কোপ যাকে বলা হয় টর্টে, সেই নেচার অ্যান্ড স্কোপটা এবার আমরা জানবো। তো এই যে এখান থেকে দেখো লেখা আছে, এই যে এইখান থেকে আমরা এটা পড়বো যে উই মে ডিফাইন, অর্থাৎ আমরা পড়বো উই মে ডিফাইন অ্যাজ, এই যে যেটা মানে বলতে গেলে এইখানে দেখছে, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে এই যে এইখানে, হ্যাঁ স্যার, দেখতে পেয়েছি। হ্যাঁ, এখান থেকে এখন আমরা পড়বো যে উই মে ডিফাইন, আমরা আমরা উই মে ডিফাইন tort as a civil wrong which is redressable by an action for unliquidated damage। অর্থাৎ tort তার মানে একটা সিভিল রং এর ক্যাটাগরি, সিভিল রং, এবং যেটার জন্য কি দরকার? আনলিকুইডেটেড ড্যামেজ প্রয়োজন, অর্থাৎ তার মানে মানি কম্পেনসেশন লাগবে, and which is other than a mere breach of contract or breach of trust। যেটা বলতে গেলে ব্রিচ অফ কন্ট্রাক্টও নয়, ব্রিচ অফ ট্রাস্টও নয়। এটা তুমি এর আগেও পড়েছো, দুজনের ডেফিনেশনে মিক্সড আপ ডেফিনেশন হিসাবে এটা আছে। এটা নেচার অ্যান্ড স্কোপ বলে এখানে হেডিং দিয়ে এবার আমরা লিখবো। তো দেখো এই ডেফিনেশনটাকে এবার আমরা পরপর পার্টে ভাগ করছি। সে প্রথম, আমরা দেখো প্রথমে বলা আছে যে এই দেখো এখানে বলছে যে, এখানে বলছে ইট মে বি অবজার্ভ দ্যাট, আমরা অবজার্ভ করতে পারছি যে এখানে একটা বলছে, দেখো বলছে টর্ট ইজ সিভিল রং। প্রথমে এটাও আমরা অনেকবার পড়েছি, টর্ট হচ্ছে একটা সিভিল রং। ঠিক আছে, দিস সিভিল রং ইজ আদার দ্যান নিয়ার ব্রিচ অফ কন্ট্রাক্ট অর ব্রিচ অফ ট্রাস্ট। এই যে সিভিল রং,
সেটা ব্রিচ অফ কন্ট্রাক্টও নয়, ব্রিচ অফ ট্রাস্টও নয়। তাহলে এটা কি, দিস রং ইজ রিড্রেসেবল বাই অ্যান অ্যাকশন ফর আনলিকুইডেটেড ড্যামেজ। তো তাহলে এই রংটা কি, এই তাহলে এই প্রথমেই জানতে হবে টর্ট হচ্ছে একটা সিভিল রং, যেটা তোমাকে বলেছে এখানে। এবং এই যে সিভিল রংটা সেটা কিন্তু বলতে গেলে ব্রিচ অফ কন্ট্রাক্টও নয়, ব্রিচ অফ ট্রাস্টও নয়। তবে কি, তাহলে দিস রং ইজ রিড্রেসেবল বাই অ্যান অ্যাকশন ফর আনলিকুইডেড ড্যামেজ। এবং এই রংটাকে মানে তোমার তোমার এই রং যদি তুমি করে থাকো টর্ট, তার জন্য তোমাকে কি করতে হবে, তার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মানে কি করতে হবে না, মানে কি দিতে হবে, আনলিকুইডেটেড ড্যামেজ দিতে হবে, তার কম্পেনসেশন দিতে হবে। কম্পেনসেশন মানে মানি কম্পেনসেশন। এবার আমরা যখন ডিসকাস করব তিনটে পয়েন্ট, এবার আমরা ছোট ছোট করে ডিসকাস করব। তো ফার্স্ট ফার্স্ট আমরা যে পয়েন্টটা ডিসকাস করব সেটা হচ্ছে এটাই, যে ফার্স্ট এই যে পয়েন্টটা তুমি দেখতে পাচ্ছ, এই পয়েন্টটা আমরা ডিসকাস করব। সেখানে কি লেখা আছে, সেখানে বলা আছে টর্ট ইজ সিভিল রং। টর্টটা কি, সিভিল রং। টর্ট বিলংস টু দ্য ক্যাটেগরি অফ সিভিল রং। টর্টটা সিভিল রঙের ক্যাটেগরিতে পড়ে। দ্য বেসিক নেচার অফ সিভিল রং ইজ ডিফারেন্ট ফ্রম দ্য ক্রিমিনাল রং। অর্থাৎ সিভিল রং এবং ক্রিমিনাল রং, আমি তোমাকে ডিফারেন্সটা আগেই বলেছি। যে রং সাধারণত সিভিল রঙে সাধারণত তোমাকে পানিশমেন্ট দেওয়া হয় না, শুধুমাত্র মানে পানিশমেন্ট দেওয়া হয় শুধু, কিন্তু ওই জেল জরিমানাটা হয় না, শুধুমাত্র কম্পেনসেশন দিয়ে সিভিল রং মিটে যায়। কিন্তু ক্রিমিনাল রঙে কিন্তু জেল জরিমানা হয়, তার সাথে আবার ফাইন থাকতেও পারে, নাও থাকতে পারে। তো যাই হোক, তো তাহলে এখানে কি বলছে, এখানে বলছে টর্ট বিলংস টু দ্য ক্যাটেগরি অফ সিভিল রং। টর্ট কিন্তু সিভিল রঙের ক্যাটেগরিতে পড়ে। এন্ড দ্য বেসিক নেচার অফ সিভিল রং ইজ টোটালি ডিফারেন্ট ফ্রম দ্য ক্রিমিনাল রং। বেসিক সিভিল মানে নর্মালি ক্ষেত্রে বলতে গেলে টর্ট, এই যে টর্টটা কিন্তু সিভিল রং, সেই জন্য এটা ক্রিমিনাল রঙের থেকে টোটালি আলাদা। এবং ইন দ্য কেস অফ সিভিল রং, একটা সিভিল রঙের ক্ষেত্রে দ্য ইনজিওর্ড পার্টি, আচ্ছা ইনজিওর্ড পার্টি মানেটা কি? ইনজিওর্ড পার্টি মানে আজকে ধরো তুমি তুমি ধরো মানে তুমি ইনজিওর্ড পার্টি বাংলা অর্থ হচ্ছে যে যে পার্টি আহত, অর্থাৎ যে পার্টি কেস ফাইল করছে তাকে ইনজিওর্ড পার্টি বলা হয়। আজকে আমি আমি তোমাকে গাড়ি বাইক নিয়ে গিয়ে ধাক্কা মারলাম, তো ইনজুরিটা কার হলো? তোমার হলো। তো কেসটা কে ফাইল করবে আমার এগেইনস্টে? তুমি করবে। তুমি হচ্ছে ইনজিওর্ড পার্টি। আর এছাড়াও আরো একটা নাম আছে, যেটাকে প্লেন্টিফ বলা হয়ে থাকে। ইনজিওর্ড পার্টি, দ্যাট ইজ প্লেন্টিফ। ইনস্টিটিউট সিভিল প্রসিডিংস এগেইনস্ট দ্য রং ডুয়ার। রং ডুয়ারের এগেইনস্ট, আচ্ছা রং ডুয়ারটা কি? রং ডুয়ার মানে যে রং কাজকর্ম করে তাকে রং ডুয়ার বলা হয়ে থাকে। অর্থাৎ আমি বাইক নিয়ে গিয়ে ধাক্কা মেরেছি তোমাকে, তাহলে রংটা কাজটা কে করেছি? আমি করেছি। তাহলে তুমি হচ্ছে ইনজিওর্ড পার্টি, তার মানে তুমি হলো প্লেন্টিফ। আর আমি হচ্ছে কি, রং ডুয়ার, মানে আমি উল্টোপাল্টা কাজ করেছি তাই আমি রং ডুয়ার। আমাকে আরো একটা নামের ভাষায় ডাকা যায়, সেটা হচ্ছে ডিফেন্ড্যান্ট। এই দেখো লেখা আছে, দ্যাট ইজ দ্য ডিফেন্ড্যান্ট। অর্থাৎ তাহলে এখানে বললো একটা সিভিল কেসের ক্ষেত্রে ইনজিওর্ড পার্টি থাকবেই। ইনজিওর্ড পার্টি, দ্যাট ইজ প্লেন্টিফ কি করবে? প্লেন্টিফ মানে অলরেডি জানবে, প্লেন্টিফের বাংলা মানে হচ্ছে বাদী, আর ডিফেন্ডেন্টের বাংলা মানে হচ্ছে বিবাদী। বিবাদী। প্লেন্টিফ অলওয়েজ মামলা ফাইল করবে, কি মামলা? সিভিল মামলা। কার এগেইনস্টে ফাইল করবে? ডিফেন্ডেন্টের এগেইনস্টে ফাইল করবে। The plaintiff is compensated by the defendant. Plaintiff কি হয়েছে? Plaintiff always compensated হয়েছে কার দ্বারা? ডিফেন্ডেন্টের দ্বারা কম্পেনসেশন। কম্পেনসেটেড মানে কি? ক্ষতিপূরণ কে দিয়েছে? ডিফেন্ডেন্ট দিয়েছে। কাকে দিয়েছে? প্লেন্টিফকে দিয়েছে। ফর দ্য ইনজুরি, যে কোনো রকমের ক্ষতির জন্য, কজ টু হিম বাই দ্য ডিফেন্ডেন্ট। একটা ডিফেন্ডেন্ট বলতে গেলে যা যা ক্ষতি করেছে, কার ক্ষতি করেছে? প্লেন্টিফের ক্ষতি করেছে। তো সেই প্লেন্টিফের ক্ষতির কম্পেনসেশনটা কে দেবে? ডিফেন্ডেন্ট দেবে। কারণ ডিফেন্ডেন্ট হচ্ছে বলতে গেলে রং ডুয়ার, ডিফেন্ডেন্ট হচ্ছে অপোজিট পার্টি। ক্ষতিটা কার হয়েছে? প্লেন্টিফের হয়েছে। এবং প্লেন্টিফকে কি বলে? ইনজিওর্ড পার্টি বলা হয়। এইটুকু বোঝা গেছে? হ্যাঁ স্যার। ওকে, নেক্সট। তো আজকে নেক্সট পয়েন্ট আসতে যেটা আসতে চলেছি সেটা হচ্ছে এটা। এখানে কি বলছে দেখো, এখানে বলেছে টর্ট, ওখানে যেমন ছিল টর্ট হচ্ছে একটা সিভিল রং, এইবার বলছে টর্ট ইজ আদার দ্যান মিয়ার ব্রিচ অফ কন্ট্রাক্ট অর ব্রিচ অফ ট্রাস্ট। আচ্ছা দেখো লেখা আছে টর্ট ইজ সাচ এ সিভিল রং। টর্ট কিন্তু একটা সিভিল রং, দ্যাট ইজ অ্যাবসলিউটলি ডিফারেন্ট ফ্রম এ সিভিল রং লাইক ব্রিচ অফ কন্ট্রাক্ট, ব্রিচ অফ ট্রাস্ট। অর্থাৎ টর্ট কিন্তু একটা সিভিল রং, সিভিল রং হওয়া সত্ত্বেও এটা ব্রিচ অফ কন্ট্রাক্ট বা ব্রিচ অফ ট্রাস্টের থেকে পুরোপুরি আলাদা। অর্থাৎ ব্রিচ অফ কন্ট্রাক্ট, ব্রিচ অফ ট্রাস্টও কিন্তু একটা সিভিল রং। সেই ব্রিচ অফ কন্ট্রাক্ট এবং ব্রিচ অফ ট্রাস্ট যেহেতু একটা সিভিল রং, তো এই দুটো সিভিল রঙের থেকেও টর্ট
কমপ্লিটলি আলাদা এবং টর্ট হচ্ছে একটা সেপারেট ক্যাটাগরি অফ সিভিল রং। এবার আমরা দেখবো ইফ এ পার্সন, এবার একটা এক্সাম্পল আমরা বলবো, ইফ এ পার্সন এগ্রিজ, একজন পার্সন রাজি হলো টু পারচেজ এ রেডিও সেট, একটা রেডিও সেট কেনবার জন্য, এন্ড দেয়ার আফটার ডাজ নট ফুলফিল হিজ অব্লিগেশন। এবং আজকে যদি তুমি রেডিও সেট কেনো, মানে একটা রেডিও কেনো বা একটা ফোন কিনছো, তোমার অব্লিগেশন কি, মানে তোমার কর্তব্য কি, টাকা দেওয়া। তুমি কি করলে, টাকাটা দিলে না, দ্য রং উইল বি মিয়ার ব্রিচ অফ কন্ট্রাক্ট। তো সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে বলতে গেলে একটা ব্রিচ অফ কন্ট্রাক্ট হলো। আচ্ছা, কন্ট্রাক্ট বলতে গেলে চুক্তি। হ্যাঁ, তোমাকে এর আগে একবার বলেছিলাম চুক্তি সাধারণত মানে নর্মালি ক্ষেত্রে দু ধরনের হয়ে থাকে, একটা ওরাল ওরাল কন্ট্রাক্ট হয়, একটা রিটেন কন্ট্রাক্ট হয়। এবার দেখো, আমরা বাজার হাটে যাই, রাস্তাঘাটে ঘুরি, সবসময় কি খাতা পেন নিয়ে ঘুরি? সবসময় তো আমরা খাতা পেন নিয়ে ঘুরি না। তো সেক্ষেত্রে তখন যে আমরা মানে কন্ট্রাক্টটা করি, সেই কন্ট্রাক্টটার নাম হচ্ছে বলতে গেলে ওরাল কন্ট্রাক্ট, রাস্তাঘাটে। এবার লিখিত ব্যাংকের সাথে যে কন্ট্রাক্টটা করছি সেটা হচ্ছে রিটেন কন্ট্রাক্ট। তো তাহলে তাহলে এই জিনিসটা আমরা বুঝলাম, যেটা হচ্ছে এটাই যে একজন পার্সন একটা রেডিও সেট কিনতে চাইছিল, কিন্তু কিন্তু সে তার অব্লিগেশন ফুলফিল করলো না, দ্য রং উইল বি ব্রিচ অফ কন্ট্রাক্ট। সেক্ষেত্রে রংটা কিন্তু ব্রিচ অফ কন্ট্রাক্ট হলো। এইবার দেখো, এখানে একটা কথা বলা আছে যে এখানে কি বলছে ফার্স্ট। হ্যাঁ, তো হ্যাঁ, আচ্ছা, প্রথমে দেখি উই মে বি এবল। আমাদের তাহলে প্রথমে জানতে হবে হোয়েদার দ্য রং ইজ টট অর নট। তাহলে আমাদের জানতে হবে যে টট যে রংটা, মানে একটা রং যেমন টট রং নয়, একটা যে কোনো রকমের ভুল, সেটা টটের আওতায় পড়ে নাকি পড়ে না, সেটা আগে মানে সেটা আমাকে আগে ডিফারেন্সিয়েট করতে হবে, মানে আগে সেটাকে আগে আমাকে আইডেন্টিফাই করতে হবে, চিহ্নিত করতে হবে যে আমি আমার সাথে যে রংটা হলো সেটা কি টটে পড়ে না পড়ে না, সেটাকে আমাকে আগে আইডেন্টিফিকেশন করতে হবে। ফার্স্ট উই হ্যাভ টু সি, আমরা দেখবো ওয়েদার দ্য রং ইজ সিভিল অর ক্রিমিনাল। আচ্ছা, তো টর্ট আমাকে চিহ্নিত করতে গেলে আমাকে আগে জানতে হবে যে যে এই যে যে রংটা চলছে, সেই রংটা কি সিভিল না ক্রিমিনাল, এইটা আগে আমাদের জানতে হবে। টর্ট চিহ্নিত করবোই, বুঝলাম, টর্ট চিহ্নিত করবো, এটা টর্ট না সেটা তো দেখবো। তার তার আগে আমাদের একটা জিনিস দেখতে হবে, এই যে রংটা আমার সাথে হলো বা আমি যে রংটা করে ফেললাম, এটা কি সিভিল রং করলাম না ক্রিমিনাল রং করলাম, কোনটা করলাম। ইফ ইট ইজ এ সিভিল রং, যদি এটা আমরা সিভিল রং করে থাকি, ইট হ্যাজ টু বি ফার্দার সিন, তখন আমাদেরকে পুনরায় দেখতে হবে ইফ ইট এক্সক্লুসিভলি বিলংস টু দ্য অ্যানাদার ক্যাটাগরি অফ সিভিল রং। আমরা যে সিভিল রংটা করলাম, সেই সিভিল রংটা কি অন্যান্য সিভিল ক্যাটাগরির রঙের মধ্যে নেই? তো অন্যান্য সিভিল ক্যাটাগরির রং মানে এই যে ব্রিচ অফ কন্ট্রাক্ট, ব্রিচ অফ ট্রাস্ট। আমি তোমাকে টর্চ পড়াবার প্রথমেই বলেছিলাম টর্ট কিন্তু ব্রিচ অফ কন্ট্রাক্টেও পড়ে না, ব্রিচ অফ ট্রাস্টেও পড়ে না, কোনোটার মধ্যেই কিন্তু টর্ট পড়ে না, অর্থাৎ ব্রিচ অফ কন্ট্রাক্টেও পড়ে না, ব্রিচ অফ ট্রাস্টেও পড়ে না। তাহলে আমরা প্রথমে প্রথমে তাহলে আমাদেরকে আগে দেখতে হবে যে আমি যে টর্টটা করলাম বা আমার সাথে যে রংটা হলো, হ্যাঁ টর্টটা করলাম না, আমি যে রংটা করলাম বা আমার সাথে যে রংটা হলো, সেই রংটা টর্টের পর্যায়ে পড়ে না পড়ে না, সেটা আমাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে। যদি আমরা দেখতে পাই যে টর্টের পর্যায়ে পড়ে, আচ্ছা ঠিক আছে, তাহলে আগে তারপরে আমরা এই টর্ট আমাদের আইডেন্টিফাই করতে গেলে দুটো জিনিসকে আমাদেরকে আগে দেখতে হবে, যে যে আমার সাথে যে রংটা হলো বা আমি যে রংটা করলাম সেটা সিভিল না ক্রিমিনাল। যদি দেখি সিভিল, ওকে ঠিক আছে, যদি সিভিল হয় তাহলে সিভিল বললে কি মানে এটা কি অন্যান্য সিভিল রঙের ক্যাটাগরিতে পড়ে, সেটা প্রথমে দেখতে হবে। যদি অন্যান্য সিভিল রঙের ক্যাটাগরি মানে ব্রিচ অফ কন্ট্রাক্ট, ব্রিচ অফ ট্রাস্ট, এটা অন্যান্য সিভিল রঙের ক্যাটাগরি, এই এই ব্রিচ অফ কন্ট্রাক্ট, ব্রিচ অফ ট্রাস্টের মধ্যে পড়লে কিন্তু টর্ট হবে না। ইফ ইট ইজ ফাউন্ড দ্যাট ইট ইজ নাইদার ব্রিচ অফ কন্ট্রাক্ট অর ব্রিচ অফ অর এনি আদার সিভিল রং, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে না, তার মানে এটা আমার সাথে যে টর্টটা হলো বা আমার সাথে যে সিভিল রংটা হলো, সেটা বলতে গেলে ব্রিচ অফ কন্ট্রাক্টও নয়, ব্রিচ অফ ট্রাস্টও নয়, অন্য কোনো সিভিল রংও নয়। তাহলে তখন আমরা বলবো দেন উই হ্যাভ টু সে দ্য রং ইজ টর্ট, তখন আমরা বলবো যে না, আমাদের সাথে যেটা হয়েছে সেটা টর্টই হয়েছে। তো তাহলে এটাকে আমি আর একবার বলছি তোমাকে, সেটা হচ্ছে দেখো ভালো করে শুনে নাও, সেটা হচ্ছে একটা রং, ঠিক আছে, রং হয়েছে আমার সাথে, আমি এটাকে টর্ট হিসেবে বিবেচনা করব না করব না, সেটা আমাকে যাচাই করতে গেলে আগে আমাকে জানতে হবে এটা সিভিলে পড়ে না ক্রিমিনালে পড়ে। তো দেখলাম না এটা সিভিলে পড়ে, আচ্ছা সিভিলে পড়ে, এবার সিভিলের মধ্যে তো অনেক ভাগ আছে, তো সিভিলের মধ্যে দেখতে হবে এটা কি অন্য কোন সিভিল রঙের ক্যাটাগরি, মানে যেমন ব্রিচ অফ কন্ট্রাক্ট, ব্রিচ অফ ট্রাস্ট, এই ধরনের ক্যাটাগরিতে পড়ে কি সিভিল রংটা,
যখন দেখলাম না ওই ধরনের ক্যাটেগরিতে পড়ে না, ব্রিচ অফ কন্ট্রাক্ট ব্রিচ অফ ট্রাস্টের ক্যাটেগরিতে পড়ে না, তো তখন আমি বলবো যে না আমার সাথে যে রংটা হয়েছে তখন সেটাকে বলা হবে টর্ট। এটুকু বোঝা গেছে? হ্যাঁ স্যার। নেক্সট যে জিনিসটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে এটাই যে নেক্সট যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে এটা, সেটা কি বলছে, টর্ট ইজ রিড্রেসেবল বাই অ্যান অ্যাকশন ফর আনলিকুইডেটেড ড্যামেজ। অর্থাৎ টর্ট হচ্ছে এমন, টর্টের জন্য তোমাকে আনলিকুইডেটেড ড্যামেজ দিতে হবে, অর্থাৎ তার মানে ক্ষতিপূরণ দিতে হবে। কিভাবে দেবে? টাকার মাধ্যমে দেবে, কোন রকম গাড়ি বাড়ি দিতে বলেনি, টাকার মাধ্যমে ক্ষতিপূরণ দিতে হবে। অর্থাৎ ড্যামেজ, এই যে এখানে বলেছে ড্যামেজ, ড্যামেজ ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট রেমেডি ফর টর্ট। ড্যামেজ হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ রেমেডি টর্টের ক্ষেত্রে। এন্ড আফটার দ্য রং হ্যাজ বিন কমিটেড, একবার রংটা হয়ে গেলে জেনারেলি ইট ইজ দ্য মানি কম্পেনসেশন। এই জন্য তুমি মানি কম্পেনসেশন চাইতে পারো। অর্থাৎ জেনারেলি ইট ইজ মানি কম্পেনসেশন হুইচ মে স্যাটিসফাই দ্য ইনজিওর্ড পার্টি। অর্থাৎ তোমার সাথে যদি রং একবার হয় এবং তুমি যদি ওটাকে আইডেন্টিফাই করতে পারো যে এটা টর্টই, টর্ট ছাড়া আর অন্য কোনো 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 রঙই নয়, দেন তুমি তখন কি করতে পারবে, তুমি মানি কম্পেনসেশন চাইতে পারবে। এবং আফটার দ্য কমিশন অফ রং, রং কমিশন হওয়ার পরে ইট ইজ জেনারেলি নট পসিবল টু আনডু দ্য হার্ম হুইচ হ্যাজ অলরেডি কজড। অর্থাৎ বলতে গেলে আফটার দ্য কমিশন অফ রং, রং যদি একবার ঘটে যায় তো সেক্ষেত্রে ইট ইজ জেনারেলি নট পসিবল, সত্যি এটা পসিবল নয় হার্মটাকে ফিরিয়ে দেওয়া। হার্ম মানে কি? ক্ষতি। আজকে ধরো তোমার কেউ কোনো কত ক্ষতি করলো, ক্ষতি করার পরে কি সেটাকে ফেরত নেওয়া যায়? আর ফেরত নেওয়া যায় না। তো এটার কথাই এখানে জানিয়েছে। তো আফটার দ্য কমিশন অফ দ্য রং ইট ইজ জেনারেলি নট পসিবল টু আনডু দ্য হার্ম হুইচ হ্যাজ অলরেডি বিন কজড। অর্থাৎ বলতে গেলে তোমার যে ক্ষতিটা তোমার হয়ে গেছে সেই ক্ষতি আর কেউ পূরণ করতে পারবে না, তোমার ক্ষতি আস্তে আস্তে নিজে থেকেই তোমাকে পূরণ করতে হবে। তো তাহলে তার জন্য তুমি কি চাইতে পারো? তার কাছ থেকে কম্পেনসেশন চাইতে পারো, এর থেকে বেশি কিছু চাইতে পারবে না।